আহা কি আনন্দ আকাশে বাতাসে, চোখে থাকে পাখি ডাকে, কত সৌভাগ্য চারিপাশে। আহা কি আনন্দ আকাশে বাতাসে। গুড আফটারনুন ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। তো আজকে এখন বাজে দুপুর 1টা, অনেকদিন পর আজকে বৃষ্টি হচ্ছে, আমি ডান্স করছি। কি মজা, কি আনন্দ হচ্ছে আজকে, অনেকদিন পর আমরা সত্যি পেলাম, তো গরম থেকে মুক্তি পেলাম। তো ভিডিওটা আমি ভিডিওই শুরু করলাম, মানে টাইটেলটা থাম্বনেলটা দেখে তোমরা বুঝতেই পারছো। আর ভালো লাগলে কমেন্ট করো এবং লাইক করো। আর যাদের বাড়িতে বৃষ্টি হচ্ছে না তারা আমাদের বাড়িতে এখানে চলে এসে ব্যারাকপুরে, আর নিয়ে নাও, বৃষ্টি নিয়ে যাও। তো দেখো বৃষ্টি হচ্ছে কতদিন পর, একটু আগে ঝড় হচ্ছিল, হাওয়া দিচ্ছে, গাছে পাতা নড়ছে। রিম ঝিম রিম ঝিম, রুম ঝুম রুম ঝুম, ভিगी ভিगी रुत में तुम हम